নমস্কার বন্ধুরা, সৃজনী ক্রিয়েটিভিটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের বাড়ি, আমাদের সকলের বাড়িতে এমন এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আমরা ব্যবহারও করি না এবং সেগুলো ফেলে দিতেও আমাদের মায়া লাগে। ঠিক সেরকম কিছু কিছু জিনিস আমি গুছিয়ে নিয়ে একটি সুন্দর জিনিস আমি আজকে তোমাদের তৈরি করে দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি আজকে পড়ে থাকা জিনিস দিয়ে একটা খুব সুন্দর ঘর সাজানো জিনিস তৈরি করেছি, সেটা তোমরা দেখে নাও।
কেমন লাগলো বন্ধুরা এই আমার এই ফেলে দেওয়া জিনিস দিয়ে একটু সুন্দর ঘর সাজানো জিনিস? তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, এবং যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন তোমরা অনেক অনেক ভালো থাকবে।